हेलो व्यूअर्स, वेलकम बैक टू माय चैनल एडु स्टेशन। एडु स्टेशन आज के तुम्हारे टॉपिक होच्छे एक्जैक्ट डिफरेंशियल इक्वेशन है किचु मैथ एक्जैक्ट डिफरेंशियल इक्वेशन किभाबे सॉल्व करते हैं। एक्स टू दि पावर फोर माइनस टू एक्स वाई स्क्वायर प्लस वाई टू दि पावर फोर डी एक्स माइनस टू एक्स स्क्वायर वाई माइनस फोर एक्स वाई क्यूब प्लस साइन वाई डी वाई इज इक्वल टू जीरो इक्वेशन तुम्हें सल्व करते दिए तुम्हारा कि कर एम डिएक्स प्लस एम डी वाई इज इक्वल टू जीरो फॉर्मेशन की एम डिएक्स प्लस एम डी वाई इज इक्वल टू जीरो दिस इज द एक्जैक्ट डिफरेंशियल इक्वेशन फॉर्मेशन छो देर पर लिखते परि एम इज इक्वल टू कत है एक्स टू दि पावर फोर माइनस टू एक्स वाई स्क्वायर प्लस वाई टू दि पावर फोर और एन इज इक्वल टू की लिखते पर माइनस टू एक्स स्क्वायर वाई एबार की करब डेल एम डेल वाई करब तार माने की करछि आमी डेल एम डेल वाई मीन्स पार्सियल डेरिवेटिव उइथ रेसपेक्ट टू वाई वाई रेसपेक्टे पार्सियल डेरिवेटिव करछि डेल डेल वाई अफ एक्स टू दि पावर फोर माइनस टू एखाने कि आछे वाई रेसपेक्टे पार्सियल डेरिवेटिव करछि ताई टू एक्स ट्रीटेड एज ए कन्सटैंट टर्म तार माने टू एक्स डेल डेल वाई अफ वाई स्क्वायर प्लस डेल डेल वाई अफ वाई टू दि पावर फोर डेल एम डेल वाई दिस इज इक्वल टू एक्स टू दि पावर फोर वाई रेसपेक्टे एक्स के डेरिवेटिव कर ले ट्रीटेड एज ए कन्सटैंट टर्म तहले कन्सटैंट टर्म डेरिवेटिव कत है जीरो है ताई दिस इज जीरो माइनस टू एक्स डेल डेल वाई अफ वाई स्क्वायर डेरिवेटिव कर ले कत है टू वाई प्लस वाई टू दि पावर फोर तहले कत है फोर अफ वाई किूब तार माने कि हबे डेल एम डेल वाई इज इक्वल टू टू इंटू टू दैट मीन्स फोर अफ एक्स वाई प्लस फोर अफ वाई किूब सीमिलारलि एखे कि करब डेल एन डेल एक्स करब तार माने कार रेसपेक्टे पार्सियल डेरिवेटिव करछि एक्सर रेसपेक्टे करछि तमने डेल एन डेल एक्स दिस इज इक्वल टू माइनस टू वाई के पार्शियल डेरिवेटिव करले कत होबे टू एक्स वाई क्यूब डेल डेल एक्स ऑफ वाई साइन वाई पार्शियल डेरिवेटिव करछि जीरो तमने डेल एन डेल एक्स इज इक्वल टू कत है माइनस फोर एक्स वाई देर पर हमें कि बोलते पर डेल एम डेल एक्स डेल वाई इज इक्वल टू डेल एन डेल एक्स ताले এবার তাহলে এই ইকুয়েশনটা কি হয়েছে নাম্বার ওয়ান ইকুয়েশন ইজ এক্সাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশন হয়েছে এবার তুমি এটাকে জাস্ট ব্রেক করো কি হবে এক্স টু দি পাওয়ার ফোর ডিএক্স মাইনাস টু ওয়াই স্কোয়ার টু ওয়াই স্কোয়ার এক্স ডিএক্স প্লাস ওয়াই টু দি পাওয়ার ফোর ডিএক্স মাইনাস টু এক্স স্কোয়ার জিনিস মাথায় রাখবে যেহেতু নাম্বার ওয়ান ইকুয়েশন ইজ এক্সাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশন দেয়ারপর তুমি যখন এখানে ডিএক্স আছে এটাকে দেখো ইন্টিগ্রেট করাটা খুব ইজি
डिएक्स आछे एक्स आछे इंटीग्रेट करते पारबे एखाने देखो एक्स डिएक्स आछे टू वाई स्क्वायर एटाके ट्रीट करबे एज ए कन्स्टैंट टर्म एखाने इंटीग्रेशन बसिए देबे ट्रीटेड एज ए कन्स्टैंट टर्म एखाने देखो वाई टू दि पावर फोर डिएक्स आछे वाई टू दि पावर फोर डिएक्स एर रेसपेक्टे कन्स्टैंट टर्म কিন্তু এটা দেখো এটা সবসময় হবে না যদি এক্সাক্ট ডিফারেনশিয়াল ইকুয়েশন হয় তবেই তুমি এটা করতে পারো আদারওয়াইজ নট এবার এখানে কি ডিওয়াই আছে দেখো তার মানে 2x স্কয়ার কনস্ট্যান্ট টার্ম তার মানে ইন্টিগ্রেশন দিস এখানে দেখো ডিওয়াই আছে তার মানে 4x কনস্ট্যান্ট টার্ম ইন্টিগ্রেশন অফ এবার তাহলে কি লিখবে অর x টু দি পাওয়ার 4 ইন্টিগ্রেট করলে কত হবে x টু দি পাওয়ার 5 বাই 5 মাইনাস 2y স্কয়ার x dx ইন্টিগ্রেশন করলে কত হয় x স্কয়ার বাই 2 প্লাস y টু দি পাওয়ার 4 ইন্টিগ্রেশন dx অনলি ফর x মাইনাস 2x স্কয়ার y dy ইন্টিগ্রেট করলে কত হবে y স্কয়ার বাই 2 প্লাস 4x y কিউব আছে তার মানে কত হবে y টু দি পাওয়ার 4 বাই 4 মাইনাস y ডেরিভেটিভ করলে a माइनस r माइनस प्लस সলভ হয়ে গেল এটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখবে যে এটা এক্সাক্ট ডিফারেনশিয়াল ইকুয়েশন হচ্ছে তাই জন্য এটা করতে পেরেছি अदरवाइज আমি এটা করতে পারি না এটা করিয়েছি ইউভি এর ফর্মুলা প্রথমে দেখো x রিমেইনিং আনচেঞ্জ dy প্লাস এইটা লিখতে পারবে এবার কথা হচ্ছে এটা লিখে আমার কি সুবিধা কি কেন করব এটা দেখো যদি বলে ইন্টিগ্রেশন অফ দিস তার মানে এটাকে তুমি x আছে dy আছে ইন্টিগ্রেট করতে পারবে না y আছে dx আছে ইন্টিগ্রেট করতে পারবে না তুমি এটা লিখতে পারবে যদি তুমি ইন্টিগ্রেট অফ দিস বসাও কিন্তু আগের ভিডিওতেও দেখেছি ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের ক্ষেত্রে লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশনে d অফ দিস থাকলে কি হয় dটা বাদ দিয়ে শুধুমাত্র এটা হয়ে যায় তাহলে তোমার কাজ শেষ দেখো আরেকটা জিনিস খেয়াল করো x dy মাইনাস y dx by x square is equal to আমি এটাকে কি লিখতে পারি d of কি লিখতে পারবো বলো y by x d of y by x তুমি এরপর এটা দেখে নাও যে এটা ঠিক লিখেছো কি না এটা কিন্তু ঠিক লিখতে পারোনি y by x লিখেছো দেখো ঠিক না ভুল সেটা তোমরা নিজেরাই চেক করতে পারবে d dx তার মানে ইউভি মেথডে ডি রিমেইনিং আনচেঞ্জ পারো এখানে কি লিখেছি আমি এক্স ডিওয়াই মাইনাস ওয়াই ডিএক্স বাই এক্স স্কোয়ার ইজ ইকাল টু দিস এবার তুমি এইভাবে ভাবো যে যদি থাকে তোমার তাহলে এটাকে যদি ইন্টিগ্রেট করতে দেয় তাহলে এটার ইন্টিগ্রেট করবে দিস ইজ ইকাল টু তাহলে অনলি ফর কি দাঁড়িয়ে যাবে ওয়াই বাই এক্স ডিটা বাদ যায় বলছি তাহলে খুব সহজেই তুমি এটা করতে পারছো ফরসে আমি বলছি ওয়াই ডিএক্স মাইনাস এক্স ডিওয়াই বাই ধরো ওয়াই স্কোয়ার তাহলে কি হবে সেটাকে তুমি কি লিখতে পারবে তুমি ভাবো ডি অফ ধরো লিখেছো এক্স বাই ওয়াই তাহলে তুমি ভাবো x বাই y লিখলে তাহলে নিচে কি হবে দেখো এই পার্টটা তোমায় দিয়ে দিয়েছি তাহলে তুমি কি লিখতে পারবে d অফ x বাই y
যদি এটাকে ইন্টিগ্রেট করতে দেয় তাহলে এটা ইন্টিগ্রেশন লিখবে তাহলে অনলি ফর কি হয়ে যাবে ডিটা বাদ যায় শুধু অনলি ফর এক্স বাই ওয়াই পজ কর ঠিক সিমিলারলি যেমন দেখালাম তার একটা এক্সাম্পল ধরো এটা নাম্বার ওয়ান y dx minus x dy by x square plus y square থাকলে কি হয় d of tan inverse x by y দু নম্বর এটা কি x dy minus y dx by x square plus y square থাকলে কি হয় d of tan inverse y by x তিন নম্বর কি x dy minus y dx by xy থাকলে কি হয় d of log of y by x চার নম্বর হচ্ছে টু এক্স ওয়াই ডি ওয়াই মাইনাস ওয়াই স্কোয়ার ডি এক্স বাই এক্স স্কোয়ার থাকলে কী হয় ডি অফ ওয়াই স্কোয়ার বাই এক্স পাঁচ নম্বর ওয়াই স্কোয়ার ডি এক্স প্লাস টু এক্স ওয়াই ডি ওয়াই বাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই টু দি পাওয়ার ফোর থাকলে মাইনাস ডি অফ ওয়ান বাই টু ওয়াই স্কোয়ার আর এটা হচ্ছে নাম্বার সিক্স এক্স ডি ওয়াই প্লাস ওয়াই ডি এক্স বাই রুট ওভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এই ফর্মুলাগুলো তোমার কাজে লাগবে এর আগে তোমাদের এটা দেখিয়েছি x dy plus y dx this is equal to x ঠিক সিমিলারলি এইগুলো এইভাবে করা যায় এইগুলো করলে তোমাকে খুব সহজে ইন্টিগ্রেট করতে দিলে ইন্টিগ্রেশনের বাইরে এগুলোকে তুমি করে নিতে পারবে যদি ইন্টিগ্রেশন এটা থাকে তাহলে এটা লিখতে পারবে এটা মানে কি লিখে দিতে পারবে সাইন ইনভার্স এক্স ওয়াই সিমিলারলি এগুলোতেও প্রত্যেকটা করতে পারবে এগুলো এক্সাক্ট ডিফারেনশিয়াল ইকুয়েশন সলভ করতে গিয়ে অনেক সময়ের জন্য কাজে লাগে আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক দিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট জানিও আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর তোমাদের যদি কোনো কিছু কোয়ারিজ থাকে কোনো কিছু ডাউট থাকে নিচে কমেন্ট বক্সে জানাবে আমি চেষ্টা করব তোমাদের সেই ভিডিওগুলো করার